বেশ কিছুদিন তোমার কোনো খবর নেওয়া হয়নি, তোমার কাছটাতে বসা হয়নি, বসিনি। তুমি কেমন আছো জানা হয়নি। জানো পরশুদিন কি হয়েছে? পরশুদিন আমাদের কলমির গো, কলমির মেয়ে হয়েছে। আমি বাড়িতে জানিয়ে দিয়েছি 1 মাস কলমির দুধ কেবল ওর মেয়ে খাবে। ওর মেয়ের কি নাম রেখেছি বলো তো? তোমায় বলেছিলাম না, কলমের যদি মেয়ে হয় নাম রাখবো ফুলু। জানো ওর নাম ফুলুই রেখেছি। যাক, বাড়িতে সবার পাতে এবার একটু দুধ জুটবে গো। দেখেছো, এ খবরটাও তোমাকে জানানো হয়নি। ও, শান্তিপুরের কাকিমা কালকে এসেছে গো। হয়েছে যে কাকিমা এক রাশ পান মুখের মধ্যে ঢুকিয়ে বলে, তোমরা আর কি রান্না করো, রান্না তো করতাম সব আমরা। কালকে এসে বলল কালো কচু থোড় আর আলু দিয়ে খাবে। বলো, কাল সারাটা দুপুর ওই রান্নাতেই সময় গেল। জানো, একটু ছোলা সেদ্ধ দিয়েছিলাম। বাড়ির সবাই তো খেয়ে বলল মাছের থেকেও নাকি নিরামিষ রান্নাটা ওদের ভালো লেগেছিল। আমাদের পাশের যে ডোবাটা ছিল না গো, ওই যেটা কি সরকার কাকিমা বলেছিল, ও বৌমা তোমাগো ডোবাটার মধ্যে নিশ্চয়ই একখান পেতনি থাকে, রোজ ধপাস ধপাস করে ওর মধ্যে লাফায়, ওঝা ডাকো, নাহলে আস্তে আস্তে বাড়িটা তো ভূতের বাড়ি হইয়া যাইব। তারপর ভূত খুঁজতে গিয়ে কি বেরোলো এত বড় একটা মাগুর মাছ। তাও সবাই বুঝতে পারলো মাগুর মাছটাই হচ্ছে আসলে পেতনি। ওই ডোবাটা থেকে আজকাল বড্ড পচা গন্ধ বেরোয়। সবাই মিলে ওই ডোবাটা পরিষ্কার করা হলো। নীলু বলেছে, মা এবার ওখানে শিঙ্গি আর মাগুর ছাড়বো, তাহলে আর মাছের কোনো সমস্যা থাকবে না। আমি তো ছেলের কথা শুনে হেসেই কুটে পাটি। ঠিক আছে, দেখি তুই কত মাছ চাষ করিস। এসব কারণেই তোমার কাছে যাওয়া হয়নি গো। জানো, রাতে শুতে গেলে আজকাল কোমরটা বড় টনটন করে, হাঁটুর নিচটাও বড্ড ফুলেছে গো। সিঁড়ি দিয়ে চড়তে আজকাল কষ্ট হয়, বুকটা কেমন ধরফর করে। হঠাৎ ঘরের জানালা দিয়ে আম গাছটায় নজর পড়ে। কি সুন্দর কচি আমে ভরে উঠেছে গাছটা। এ মা, এ খবর তো তোমাকে জানানো হয়নি। তাছাড়া গেল বছরে পুরনো আমের আচারগুলো তো রোদে দিতে হবে। জানো, এ বৈশাখে 3 শিশি আমের আচার দেব। তুমি তো জানো বাড়ির সবার কেমন আমের আচার ভালো লাগে। তাছাড়া পুরনো আচারের বোতলগুলো তো ছাদের ঘরে। সিঁড়িতে পা দিতেই তোমার গায়ের সেই চেনা গন্ধটা পেলাম। তাই তো কতদিন তোমার কাছটাতে বসিনি, তোমার গায়ে আলতো করে হাত বোলাইনি, তোমার গায়ে সেই মিষ্টি গন্ধ প্রাণ ভরে নিইনি। ইস, আমার এই অযত্নে তোমার গায়ে কেমন ধুলো পড়ে গেছে। আমি কথা দিচ্ছি আর কখনো এ ভুল হবে না লক্ষ্মীটি। দেখো, আর কখনো এ ভুল হবে না। এই তো দেখো, আমার আঁচল দিয়ে তোমার সব ধুলো ছেড়ে দিচ্ছি, যত্ন করে লিখে দিচ্ছি তোমার বুকে আমার মনে সব জমানো কথা। হ্যাঁ, তুমি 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 আমার সবচেয়ে আপন, আমার ভালোবাসার লেখার খাতা। ধন্যবাদ, কলমে অপর্ণা।